ক্লাস 4-এর লেসন 1-এর অ্যাক্টিভিটি 12। আচ্ছা, একটা প্যারাগ্রাফ লেখা হবে। স্টুডেন্টস, তোমরা প্যারাগ্রাফটা দেখে নাও। এখানে বলেছে রাইট 5 সেন্টেন্সেস অন আর রেনি ডে ইউজিং দ্য ওয়ার্ডস গিভেন বিলো। তোমাদের কিছু ওয়ার্ড দিয়েছে যেগুলো ইউজ করে তোমরা 5টা সেন্টেন্স লিখবে রেনি ডের ওপরে। অ্যাকশন ওয়ার্ড মানে কাজ বোঝায়, আর নেমিং ওয়ার্ড মানে নাম বোঝায়। অ্যাকশন ওয়ার্ড মানে কী কীভাবে কাজ করা হচ্ছে। কুড, গো, ওয়েন্ট, ওয়াচড, রিড, ড্রিউ অ্যান্ড এনজয়েড, প্লেড। নেমিং ওয়ার্ডের মধ্যে থাকছে স্কুল, হোম, টেলিভিশন, বুক, পিকচার্স, উইন্ডো, খিচুড়ি, পাপড় অ্যান্ড ফ্রেন্ডস। তোমাদের বইয়ে একটা লাইনও বলে দিয়েছে, সেই লাইনটা হচ্ছে ইট ওয়াজ দ্য লাস্ট ডে অফ জুন। এটা দিয়ে তোমরা স্টার্ট করতে পারো। তো চলো 5টা সেন্টেন্স দেখে নিই কীভাবে লেখা হয়েছে। সো লেটস স্টার্ট। দেখো, ফার্স্ট সেন্টেন্সে বলেছে ইট। আগে ভালো করে দেখে নাও, তোমরা লাইনটা সুন্দর করে দেখে নাও। 5টা সেন্টেন্স আছে এখানে, দেখে নিয়েছো। এবার আমরা পড়ি। ইট ওয়াজ দ্য লাস্ট ডে অফ জুন। এটা ছিল জুনের লাস্ট ডে। আই কুড নট গো টু স্কুল বিকজ ইট ওয়াজ রেনিং ক্যাটস অ্যান্ড ডগস। আমি স্কুলে যেতে পারিনি কারণ সেদিন বীভৎস বৃষ্টি হচ্ছিলো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। ক্যাটস অ্যান্ড ডগস মানে অনেক বৃষ্টি হচ্ছিলো। ফ্রম মর্নিং টিল নুন আই স্পেন্ট মাই টাইম রিডিং বুকস, ড্রয়িং পিকচার্স অ্যান্ড ওয়াচিং টেলিভিশন, সিটিং বাই দ্য উইন্ডো। এই সেন্টেন্সটাকে আমি অনেকগুলো ওয়ার্ডের সাহায্যে লিখেছি, যেহেতু আমাদের 5টা সেন্টেন্সই লিখতে বলেছে। কিছু ওয়ার্ড হয়তো আমাদের মিসিং হচ্ছে, কারণ সবগুলো নিয়ে লিখলে অন্তত 7-8টা সেন্টেন্স হয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করেছি 5টা সেন্টেন্সের মধ্যে ঢোকাতে। তো লাইনটার মানে আমি বুঝিয়ে দিচ্ছি। ফ্রম মর্নিং টিল নুন, সকাল থেকে দুপুর অবধি, আই স্পেন্ট মাই টাইম, আমি আমার সময়টা ব্যয় করেছি বা অতিবাহিত করেছি কি করে। রিডিং বুকস, বই পড়ে, ড্রয়িং পিকচার্স, ছবি এঁকে, অ্যান্ড ওয়াচিং টেলিভিশন, টিভি দেখে, সিটিং বাই দ্য উইন্ডো, জানলার পাশে বসে আমি এই সমস্ত কাজকর্ম। প্রথমে আমি একটু নেচার দেখেছিলাম, তারপর রিডিং বই পড়েছিলাম, তারপর ড্রয়িং পিক করেছিলাম, আর শেষে ভালো লাগেনি তাই একটু টিভি দেখেছিলাম। নেক্সট সেন্টেন্স নাম্বার 4। আই এট খিচুড়ি অ্যান্ড পাঁপড়। সেদিন আমি খিচুড়ি আর পাঁপড় খেয়েছিলাম, আরও কিছু খেয়েছিলাম, কিন্তু যেহেতু এখানে আমার পয়েন্টে মাত্র দুটোই দিয়েছে তো দুটোই আমরা লিখব। ইন দ্য আফটারনুন, নাম্বার 5 সেন্টেন্স বলছি। ইন দ্য আফটারনুন আই ওয়েন্ট টু মাই ফ্রেন্ডস হাউস টু প্লে। বিকেলবেলা আমি গিয়েছিলাম আমার বন্ধুদের সাথে খেলতে। এখানে 2-একটা ওয়ার্ড মিসিং হয়ে যাচ্ছে, কিন্তু সবগুলো তো আর নিয়ে লেখা যাবে না, তাহলে অনেকগুলো সেন্টেন্স হয়ে যাবে। তো মোটামুটি এটা 5টা সেন্টেন্সের মধ্যে রইল। তোমাদের খুব ইজি লাগবে, তোমরা লেখাটা লেখো এবং মুখস্থ করলে ভালো মার্কস পাবে। বেস্ট অফ লাক।